বেরিয়ে পড়েছি প্রায় 2 বছর পর আবার আমি ইউটিউবে। তো এখন আমরা যাচ্ছি এইদিকে ডুয়ার্সের দিকে। এখন বাজে হচ্ছে দুপুর 12:30। আজকে তারিখ হচ্ছে 27 তারিখ। তো এবার দেখি এই যে ডান দিকে রাজবাড়ি, কোচবিহার রাজবাড়ি, জানি না ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা। তো এখন যাবো ওই ডুয়ার্সের, যেটা বলছিলাম ডুয়ার্সের দিকে যাচ্ছি। মোটামুটি এখান থেকে 80 কিলোমিটার। তো আজকেই ফিরবো। তো আমরা 4 জন যাচ্ছি। পরে যে 4 জন, আমি আর 3 জন যারা আছে তাদের সাথে পরিচয়টা পরে করিয়ে দিচ্ছি। এখন যাওয়া যাক। আগে 2 জন আছে। এটা দিয়ে কি হয়? এটা দিয়ে রেকর্ডিং হচ্ছে। মোবাইলের সাথে না, মোবাইলে না, এটার সাথে দাও। হ্যাঁ। তো এখন আমরা তেল ভরতে চলে এসেছি, প্রায় তেল শেষ, ইতে চলে এসছে। দেখি তেল ভরা যাক। তোমাদেরও তেল শেষ? ওটা হচ্ছে BS4, একই গাড়ি। ওটা হচ্ছে লেটেস্ট এডিশন, এটা হচ্ছে BS3। একই জিনিস, শুধু BS3 BS4 এটাই জাস্ট চেঞ্জ করেছে, আর কিছুই না। চলো তেল ভরে হাই রোডে দেখা হচ্ছে। বাদিক চলে গেল শিলিগুড়ি, আর সোজা চলে যাচ্ছে কুন্ডিবাড়ি। মানে এটা টুয়ার্স সোনাপুর হচ্ছে 10 কিলোমিটার, বারহি হাসিমারা 35। আমরা সোজা যাচ্ছি। এই যে বাদিকের রাস্তাটা শিলিগুড়ি, আমরা সোজা চলে যাচ্ছি। এই যে এটা হচ্ছে উত্তরবঙ্গ কৃষি বিদ্যালয়। দুর্গাপুজো শেষ, সব প্যান্ডেল এখন খোলা শুরু হয়ে গেছে।
বলবো? আচ্ছা, এখানে আমার এক ভাগনা আছে সৌগত, ওর এখানে একটা বেস্ট ফ্রেন্ড থাকে। সৌগত থাকে হচ্ছে আমাদের কলকাতা, কলকাতা বলাটা ভুল হবে, হাবড়া, উত্তর 24 পরগনা, ওখানে থাকে। আমার ভাগনা হয়। ওর এখানে একটা বান্ধবীর বাড়ি আছে, খুব ভালো বান্ধবীটা নাকি, দেখানোর চেষ্টা করছি, আমি ঠিক চিনি না। তো চলো। আমরা এখন সোনাপুর ক্রসিংয়ে আছি। এই ডান দিকের রাস্তাটা আলিপুরদুয়ার চলে গেল, আর এই যে এই রাস্তাটা চলে গেল হচ্ছে ফালাকাটা হয়ে শিলিগুড়ি। আমরা এই ডান দিকের রাস্তাটা দিয়ে যাচ্ছি। বাবারি, এইখানে এইবার ফরেস্ট এরিয়া মোটামুটি শুরু হয়ে যাচ্ছে। আমি যখনই হাসিমারা যেতাম এই দোকানটা এসে দাঁড়াতাম, এখান থেকে জল, কোল্ড ড্রিঙ্কস যা খেতাম খেতাম। এখন বাজে কটা বাজে? 1:30। চলো, রোদ ভালোই আছে, কিন্তু গরম সেরকম লাগছে না। পাহাড় জঙ্গল কাছাকাছি তো অতটা গরম লাগেও না, কিন্তু এখানকার লোকাল লোকেদের নাকি খুব গরম লাগে। কলকাতার গরম তো এরা ভাবতেই পারছে না, তার তুলনায় অনেক কম, আমাদের কম লাগছে।
শেষ মাথায় হাসিমারা ঢুকবো। তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। দাঁড়াও, কোথায় গেল? আছে এখানে একটা জিনিস। কোথায় গেল? কোথায় গেল? হ্যাঁ, এই যে এই যে তোমরা যদি দেখতে পারো, তোমাদের দেখাই দাঁড়িয়ে একটুখানি। এই যে একটা ঘর দেখতে পাচ্ছ, এই ঘরগুলোতে মানে ওইখানে একটা সিঁড়ি করা আছে কাঠের। এখানে মানে রাত্রেবেলা এই যে ধান ক্ষেতগুলো আছে না, এখানে পাহারা দেয় মানে লোকেরা, গ্রামের লোকেরা এখানে পাহারা দেয়, ফরেস্টের লোকেরা উঠে এখানে পাহারা দেয়। এখানটায় হাতি চলে আসে, তো তা হাতি পুরো তো একদম গ্রামে ঢুকে যাবে, তাই বাদিকে এই জঙ্গল। তো সেই জন্য ওরা ওখানে পাহারা দেয়। এবার এখানে হচ্ছে ওই চকলেট বোম, বিভিন্ন ধরনের কালি পটকা, ওই সমস্ত ফাটায়, তাহলে হাতিগুলো আবার জঙ্গলে ঢুকে যায়। এই যে আরো ঘর আছে, এখান থেকে পাহাড় দেখা যাচ্ছে। এই আবার একটা ঘর, এখানে রাত্রেবেলা এখানে সব পাহারা দেয় বিছানা পত্র করে। माता गो माता थोड़ा हट जाइए। তো এখানে হাতি দেখা গেছে অ্যাজ ইউজুয়াল। দেখা যাক, সবাই দাঁড়িয়ে আছি আমরা এখানে। দেখি আমি একটু সাইডে গাড়িটা লাগাই। চলো, ও কোনো কাটা গাছে গুঁতো খেয়েছে হয়তো। দেখা যাক, সব গাড়ি তো এখন যাচ্ছে, স্টপ হয়েছিল। হাতিটা আমরা দেখতে পারি কিনা সেটা ভাগ্যের বিষয়। ওখানে গাড়িটা, একটা গাড়ি ওপাশ দিয়ে গাড়ি কিন্তু আসছে না, ওরা দাঁড়িয়ে আছে। আমাদের রিস্ক, হাই রিস্কে আছি, কারণ আমরা তো ছোট গাড়িতে না। এখন না, দেখা যাক না কি হয়। কোথায় হাতি? ওই যে হাতি ঢুকে গেছে, হাতি ঢুকে গেছে। ওই যে আপনি হাতি দেখতে পাচ্ছ বন্ধুরা? এই যে এই যে এই যে এখানে এখানে এখানে, এই যে এই যে এই যে ঘুরছে। বন্ধুরা হাতি দেখতে পেয়েছি, না নামবে নামবে না, নামবে না। জঙ্গলে ঢুকে যাচ্ছে, ঢুকে। দাঁড়াও, যদি দেখানো যায় তোমাদেরকে একটু। চলে গেছে, দুখানা আছে, দুখানা, তিনখানা হাতি আছে, অনেকগুলো হাতি আছে। ঠিক আছে, আমরা বেরিয়ে যাবো। অনেকগুলো হাতি। ওদিকে আছে নাকি? ওই যে বোম ফাটাচ্ছে, সুরজি হাতি। তুমি গাড়িটা স্টার্ট দিয়ে বসে থাকো। কোন দিকে তাকাও? বন্ধুরা তোমরা দেখো, ওই যে সোজা দেখা যাচ্ছে, কি সুন্দর। ওই যে আরেকটা, ওই যে আরেকটা কত সুন্দর। এদিকে আসছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চলো চলো।
চলো আসছে দাঁত উঁচিয়ে চলে চলো চলে চলো আর জোরে চালাতাম না আস্তে আস্তে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে হয়ে গেছে হয়ে গেছে হ্যাঁ হ্যাঁ ব্যাস ব্যাস দাঁড়িয়ে যাও বন্ধুরা গাড়ি সবসময় এখানে আমি পুরো হাই রিস্কে ছিলাম গাড়ি স্টার্ট দিয়ে রাখতে বলেছি ওকে মিলিটারি এরিয়া চলে এসেছি এবার একটু দাঁড়াতে হবে এখানে ক্যামেরা অফ করতে হবে দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও ক্যামেরা অফ করবো আমি দাঁড়াও হর্ন মারতে হবে না দাঁড়াও আরে ঝাঁকিয়ে আসছে তারা করেছে আমাদের ওই পাশে ছিল তো আমি তো দেখিনি ওটা দাতাল ওই পাশেরটা তো বন্ধুরা আমরা এখন বাড়ি ফিরছি এখন আলিপুরদুয়ারে আছি এখন টাইম হয়েছে সন্ধ্যে 6:20 তো মাঝখানে হয়েছিল কি আমার যে বন্ধুটার গাড়িটা আছে আর একটা স্কুটি ওই স্কুটিটা টায়ারটা গেছে পাংচার হয়ে সেটা ঠিক করাতে নিয়ে গেছি তা যেখানে ঠিক করাতে নিয়ে গেছি সেখানে হচ্ছে ট্রাকের চাকা ঠিক হয় ব্যাপারটা হচ্ছে লোকটা সব তো টায়ার ঠিক করলো দুটো লিক ছিল ঠিক করেছে এবার টায়ারটা যখন ফিট করতে গেলে তখন আর সে পারে না তারপরে তো চাকা হয়ে গেল জাম কোনো রকমভাবে ঠিকঠাক করে দিল চাকাটা এতটাই জাম যে গাড়ি আগাচ্ছে না আমরা এখন কুচবিহার ঢুকে গেছি প্রপার শহরে তো টাইম হয়েছে এখন 7টা ঠান্ডা লাগছে বেশ ডান দিকে কুচবিহার বাস স্ট্যান্ড দুর্গাপূজা শেষ আর ঠান্ডা পড়া শুরু এখানে ঠান্ডা অলরেডি পড়ে গেছে আজকে একটু বেশি ঠান্ডা লাগছে যদি এবার আর এত তাড়াতাড়ি যাও আগে যাও রাজবাড়ি কোচবিহার রাজবাড়ি বন্ধ বন্ধ কিছুই এখন নেই অন্ধকার করে রেখে দিয়েছে রাজবাড়িটাকে লাইট জ্বালালে কি করোনা হবে নাকি রাজবাড়ি লাইটটা তো জ্বালিয়ে রাখতে পারছো তো চলো আজকের মতন এখানেই সমাপ্ত দেখা হচ্ছে নেক্সট ব্লগে পছন্দ হলে সাবস্ক্রাইব করে দিও লাইক করো শেয়ার করো